এই তো দরজার মধ্যে কাঁটা লাগিয়ে দিয়েছি, এবার যাই বোনকে তো আমি টাকলা বানিয়ে দেবো। আর আজকে তো আমি মায়ের হাতে বোনকে পিটুনি খাওয়াবো। আর এই দেখো লাল পানি বোতল দিয়ে দিচ্ছি। আরে বেবি দাও দাও, তোমার মধ্যে শ্যাম্পু দিয়ে দিচ্ছি। তোমার মাথায় তো লম্বা মাথা কেস বের হয়ে যাবে, কারণ আমার তো টাকলা মানুষ একদমই পছন্দ না। আরে চুল খসে পড়ছে কেন হাতে? আরে আরে এ কি, আমি তো পুরো টাকলা হয়ে গেছি। তুমি এটা আমার সঙ্গে কি করলে? হ্যাঁ, চুল গজানোর বদলে তুমি তোমাকে টাকলা বানিয়ে দিলে। আরে আমি কি জানি? হ্যাঁ, আরে মা বাবা তোমরা এখানে ঝগড়া বন্ধ করো। দেখো গা বোন দিকে টাকলা হয়ে আছে। কি বলিস তুই টাকলা হয়েছে মানে? চল দেখি তো, আজকে তোকে আমি ছাড়বই না। আরে এ কি, এ তো সত্যি টাকলা হয়ে গেছি। আমাদের বংশে তো মান ইজ্জত কিছু রাখলো না। দেখলে মা তোমার মেয়ের অনেক বার বেড়েছে। এই বিয়া তো ওট বলছি ওট। হ্যাঁ, এটা আমার হাতে কোথায় গেল? আরে লাল পানি বোতল। হ্যাঁ, এসব কি হচ্ছে? এই দেখাই না ভালো করে দেখ। আরে বাবা আমি টাকলা হয়ে গেলাম কি করে? তুই এখন সন্ন্যাসী গ্রহণ করেছিস? হ্যাঁ, আরে মা আরো দেখবি এই দেখ ঘন্টা কত বড়। ও নিশ্চয়ই সন্ন্যাসী গ্রহণ করে নিয়েছে। আরে এসব কি করে এলো? আমি তো কিছু জানি না। মা ওর সন্ন্যাসীর জন্য ঘন্টা নিয়ে এসেছি, আজকে তুমি ওর ঘন্টা বাজিয়ে দাও। হ্যাঁ ঠিক বলেছিস। ওরে বাপরে, আমাকেও বাঁচাও। ভাই আমাকে নকল টাকলা বানিয়ে মায়ের হাতে পিটুনি খেলো। আজকে তোকে আমি ছাড়বই না। বোন তো অনেক রেগে আছে, যাই যাই ওকে আবার ফাঁসিয়ে দিব আমি। ভাই তুই কোথায়? তোকে আজকে আমি ছাড়বো না। আরে দাঁড়া, ওই দেখ। আরে কি হলো? হ্যাঁ এ কি, আমার টাকলা কি করে হয়ে গেলাম? এটা আমার সাথে কি হয়ে গেল রে? মা দেখো তোমার মেয়ে সব কিছু করেছে। ওই দেখো হাতের কাটার। আরে না না, আমি কিছু করিনি। হ্যাঁ তুই এসব কিছু করেছিস। ওরে বাপরে, এবার আমি কি করবো? এটাকে ফেলে আমি পালাই। আরে আরে এ কি, দরজার মধ্যে কাঁটা? আমার সঙ্গে এটা কি হলো? দরজা নিয়ে পালাই। বন্ধুরা তোমরা প্লিজ এটা লাইক করে দিও।